পদ্মার তীর বিশাল জলরাশি, নীল দিগন্ত মিলে মিশে একাকার। পদ্মার এই দৃশ্য মুহূর্তেই মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। পদ্মার তীরে মাছ ধরার নৌকা বাঁধা রয়েছে। উত্তাল পদ্মার বুকে জেলেরা মাছ ধরে জীবিকা নির্বাহ করে। আমি আপনাদের আজ ছোট্ট একটা অংশই দেখাবো জেলেদের মাছ ধরার। পদ্মার এই শান্ত রূপ মাঝে মাঝে হয়ে ওঠে উত্তাল, আর তাই বুঝি পদ্মাকে বলা হয় প্রমত্তা। কথাই বলে, সাগর পাড়ে দাঁড়ালে সমুদ্রের বিশালতায় নিজেকে খুব ক্ষুদ্র মনে হয়। সাগরের নয়নাভিরাম সৌন্দর্য আর বিশালতা উপভোগ করতে হলে সাগর পাড়ে যাওয়া সম্ভব না হলেও ঘুরে আসা যায় রাজশাহীর পদ্মার পাড় থেকে। দেখতে পাচ্ছেন পানিটা কত সুন্দর, আর আমি আজকে নিয়ে চলে এসেছি আপনাদের এরকম মনোমুগ্ধকর পদ্মার তীরে। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলে ভালো আছেন, আর আপনারা ভালো থাকেন এটাই সবসময় চাই। আমি রিজওয়ানা হক নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, আর আজকে আমি আপনাদের নিয়ে এসেছি রাজশাহীর পদ্মার তীরে। আমি আজকে আপনাদেরকে দেখাবো রাজশাহীর পদ্মা তীর থেকে কিভাবে জেলেরা মাছ ধরে। যা বলছিলাম শুরুতেই, যে যদি আপনারা মনটাকে সুন্দর করে ভরিয়ে দিতে চান সাগরের বিশালতায়, বর্তমান পরিস্থিতিতে তো সম্ভব না সাগরে যাওয়ার, তবে চলে আসতে পারেন রাজশাহীর পদ্মার তীরে। যেমন মনোমুগ্ধকর পরিবেশ, ঠিক ততটাই ভালো লাগবে আপনাদের। রাজশাহী শহর প্রায় 12 কিলোমিটার দীর্ঘ পদ্মার পাড় ঘেঁষে ঘুরে দাঁড়ানো এই সুযোগকে কাজে লাগিয়ে গড়ে তোলা যেতে পারে পর্যটন কেন্দ্র। সম্প্রতি রাজশাহী মহানগরী ঘুরে দেখা যায় শহরের এক পাশ জুড়ে বিস্তৃত পদ্মার পাড়ের প্রায় 12 কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে দর্শনার্থীরা। সূর্যোদয়ের সকাল কিংবা পড়ন্ত বিকেলে পদ্মাপাড়ের উন্মুক্ত পরিবেশ আর নয়নাভিরাম দৃশ্য আকৃষ্ট করছে রাজশাহীর জনগণকে। চাঁদনি রাতেও ভিড় থাকে এখানে। সূর্য কিংবা চাঁদের প্রতিবিম্ব যখন পানিতে পড়ে তখন এক অসাধারণ দৃশ্যের অবতারণা হয়। নদীর তীর ঘেঁষে আবার কোথাও কোথাও রয়েছে মনোরম সবুজ মাঠ। শুধু রাজশাহী নয়, বরং আশেপাশের জেলা থেকেও অনেকে আসেন এই সৌন্দর্য উপভোগ করতে। পদ্মাপাড়ের মানুষের জীবিকা নির্বাহের অন্যতম অংশ মাছ ধরা, বা এখানে জেলেরা মাছ ধরেই তাদের জীবিকা নির্বাহ করে। আমি দূর থেকে দেখতে পাচ্ছি একটা মাছ ধরা নৌকা, এবং এখানে জেলেরা মাছ ধরছে। চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাই সেই জেলেদের কাছে আর উপভোগ করি তারা কিভাবে মাছ ধরে। কথাই আছে, নদীর পানি বৃদ্ধি পেলে নদীতে মাছ কম ধরা পড়ে, আর পানি কমলে নদীতে বেশি মাছ ধরা পড়ে। আজকে আমি আপনাদের যে জায়গাটা দেখাচ্ছি এখানে কিন্তু খুব একটা পানি নাই, আপনারা দেখতেই পাচ্ছেন। তো তারপরও আমি দেখেন, এই যে ওরা যেহেতু জালটায় মাছ ধরে রেখেছে, আমি কিন্তু আগাচ্ছি সামনের দিকে আপনাদের জালে আটকা পড়া জীবন্ত মাছগুলো দেখাবো বলে। যদিও মাছগুলো কিন্তু খুব একটা বড় না, এগুলো হচ্ছে নদীর পিওলি মাছ। আমরা জানি নদীতে যে মাছগুলো পাওয়া যায় সে মাছগুলো খুবই সুস্বাদু হয়, আর পিওলি মাছটা কিন্তু অসম্ভব রকমের স্বাদের একটি মাছ। আমি জানি না আপনারা কতজন খেয়েছেন মাছটা, কারণ নদী এলাকা ছাড়া কিন্তু এই মাছটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। কারণ এই মাছটা ধরতে ধরতে কিন্তু প্রায় নরম হয়ে যায়, মানে খুব তাড়াতাড়ি যদি এটিকে সংরক্ষণ করা না হয় বা রান্না করে ফেলা না হয় তাহলে কিন্তু মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, যদিও আজকের জালে আমি দেখতে পাচ্ছি খুব একটা বড় মাছ ধরা পড়েনি, তারপরও যেটুকু পড়েছে অনেক ভালোই লাগছে দেখতে। দেখতে পাচ্ছেন আপনারা ওই যে মাছটা কিভাবে লাফাচ্ছে। তো আমার আসলে আজকে প্রথম এরভাবে মাছ ধরা দেখা পদ্মার তীরে এসে, তো আমি দেখতে পারবো সেটাও আসলে বুঝতে পারিনি, যার জন্য আমি খুবই এক্সাইটেড। তো আপনাদের জন্য আমি ভিডিও করে ফেললাম, এবং আমি চিন্তা করেছি এরা যদি মাছ বিক্রি করে তো আমি আজকে মাছটা কিনবো এবং বাসায় গিয়ে রান্না করে আপনাদের সেই রান্না করা মাছটাও দেখাবো। যদিও আপনাদের খাওয়ানোর ইচ্ছাও আছে আমার, তো যারা যারা আছেন চলে আসেন, আর যারা রাজশাহীতে নাই, কখনো আসেননি, সবার দাওয়াত রইল আমাদের রাজশাহীতে। রাজশাহী শহর আসলে যতটা পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুর দিক দিয়ে কিন্তু রাজশাহী শহর বেস্ট আমার যেটা মনে হয়। হ্যাঁ, আমি রাজশাহীর মানুষ বলে বলছি না, রাজশাহী কিন্তু বসবাসের জন্য খুবই আরামদায়ক এবং স্বাচ্ছন্দ্যে আপনি জীবনযাপন করতে পারবেন সচ্ছলভাবে, আমার যা মনে হয়।
এই যে দেখতে পাচ্ছেন এনারা কিন্তু একটা পরিবার, ছেলে এবং বাবা মিলে মাছটা ধরেছে এবং তারা মাছগুলো বাছছে। এবং ওই যে নৌকার উপরে একটা বাক্স দেখতে পাচ্ছেন, সেই বক্সটা কিন্তু ফ্রিজ আপ করা একটা বক্স। এই বক্সের মধ্যে তারা মাছগুলো সংরক্ষণ করে নিয়ে যায়। দেখেন ওরা কিন্তু জাল থেকে মাছগুলো ধরে নিয়ে আসার পরে সুন্দর করে প্রত্যেকটা মাছ আবার বাছছে এবং এগুলো পরবর্তীতে তারা এই যে এই ঝুড়িটার মধ্যে দেখতে পাচ্ছেন, এই ঝুড়ির মধ্যে মাছগুলো রেখে ওরা কি সুন্দর করে পরিষ্কার করছে। ওরা কিন্তু মাছগুলো পরিষ্কার করছিল আর রাজশাহীর ভাষায় চমৎকার করে তারা কথা বলছিল। তারা আসলে চাচিকে জ্বালাচ্ছিল কারণ অনেক কানে কম শোনেন, তো ওনাদের কথা শুনে আমিও বেশ মজা পেয়েছি। আসলে রাজশাহীর মানুষের কথাবার্তা শুনলে হয়তো আপনাদের অনেকেরই হাসি পেতে পারে, বাট রাজশাহীর মানুষ যতটা সুন্দর করে কথা বলে তারা কিন্তু মনের দিক থেকেও খুব ভালো মানুষ হয়, একদম নিরীহ নির্জীব মানুষ। আমার আসলে রাজশাহীর মানুষ আমি এই জন্য বলছি না, রাজশাহীর মানুষ কিন্তু আসলে অনেক বেশি সহজ সরল। মাছ পরিষ্কার করাটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। কি সহজেই দেখতে পাচ্ছেন এই চালনার মধ্যে মাছগুলো নিয়ে পানি দিয়ে ঢেলে ঢেলে সুন্দর করে ধুয়ে ফেলছে। এবং এখানে মাছের জন্য কাকেরও আনাগোনা দেখতে পাচ্ছি। তো আমি ওনাদের বললাম আমি 1 কেজি মাছ নিব, তো ওনারা দিতে রাজি হয়েছে, এজন্য আমি অনেক বেশি খুশি হয়েছি। কারণ মাছ নিয়ে গিয়ে আজকে রান্না করে টাটকা মাছ খাবো, এর মধ্যে মজাই আলাদা। নদীর ধারে ঘুরতে আসা আমার মতো অনেকেরই চোখে পড়েছে এই মাছগুলো, আর তাই তো দামাদামি চলছে, দেখি না কি হয়। কিছু কম রাখেন, 250 রাখেন, 250 করে রাখেন, হাফ কেজি করে দেন। আমাদের মাছ কেনা মোটামুটি শেষ, আমরা চলে যাচ্ছি এখন। আর পরবর্তী পর্বে অবশ্যই আপনারা দেখতে পাবেন এই মাছগুলো কিভাবে রান্না করেছিলাম। তো সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।